প্লিজ না হোক সমস্যা নাই গা, আমি তোমার কি কই, যদি তুমি টানা ব্রেক ধরো না, টানা ব্রেক ধরলে ঝামেলা হইব, কিন্তু তুমি যদি খাপ খাওয়া ধরো না, এই ব্রেক কোনো সময় ইয়ে হইব না, তোমার ব্রেক 100%। তোমার কি কই বুঝছো, তুমি যদি টানা ব্রেক ধরো না তাহলে ঝামেলা হইব, কিন্তু টানা ব্রেক না ধরে তুমি যদি খিসকায় ধরো কোনো সমস্যা হইব না।